হঠাৎ করে ঠান্ডা বাতাস, হঠাৎ করে বৃষ্টি, আবার হঠাৎ করে রোদ। তো এই সময়টাতে পাখির অসুস্থ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই এই সময়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের খেয়াল রাখা দরকার, এবং এর পাশাপাশি আমি পাখিকে এই গুরুত্বপূর্ণ যে টনিকটা রয়েছে শীতকালে যেটা ব্যবহার করতাম, এটাও পাখিকে দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বর্তমানে যে তাপমাত্রার অবস্থা, এটা নিশ্চয়ই আপনারা জানেন যে হঠাৎ করে ঠান্ডা পড়তেছে, আবার হঠাৎ করে গরম, কখনো ঝড় বৃষ্টি, আবার কখনো বা টানা রোদ উঠতেছে। তো যার কারণে পাখির একটু সমস্যা হতেই পারে, বা ঠান্ডা লাগাজনিত সমস্যা কিন্তু হতেই পারে। তো এই জন্য এই সময়টাতে পাখির কিছু এক্সট্রা টেক কেয়ার করা সবচেয়ে বেশি দরকারি। আর বিশেষ করে যারা বারান্দায় পাখি পালেন, তাদের এই সময়টাতে পাখিদের সুস্থ রাখতে একটু বেশি টেনশন করতে হয়। কারণ এক হচ্ছে ঝড় বৃষ্টিতে বারান্দায় পাখিগুলো ভিজে যায়। আরেকটা হচ্ছে রোদ, যখন হঠাৎ করে আবার ঝড় বৃষ্টির পরে রোদ ওঠে, অনেক গরম পড়ে যায়। তো এই সময়টাতে পাখির জন্য একটু এক্সট্রা টেক কেয়ার করলে আর পাখির ঠান্ডা লাগা বা এই জাতীয় যে অসুখ বিসুখ আছে এগুলো আর হয় না। তো যাই হোক, বা বেলকনির পাশাপাশি যারা আমরা রোমে পাখি পালি, আমার মতো আপনারা যারা রোমে পাখি পালেন কলোনিতে বা খাঁচাতে, তাদের ক্ষেত্রেও এই বিষয়টা সমানভাবেই প্রযোজ্য। যে এই সময়টাতে হঠাৎ করে গরম বা হঠাৎ করে বৃষ্টি, ঠান্ডা, তো এই সময়টাতে পাখির জন্য কিন্তু এক্সট্রা টেক কেয়ার করা সবচেয়ে বেশি দরকারি। তো যাই হোক, এই ভিডিওতে আমি দুইটা বিষয় আপনাদেরকে জানাবো, যে এই হঠাৎ করে যে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, এই পরিবেশে আপনারা পাখির জন্য কি কি কাজ করবেন, যে কাজগুলো করলে পাখির হঠাৎ করে ঠান্ডা লাগা এই সমস্যার সম্মুখীন হবে না। এবং তার পাশাপাশি আমি এই সময়ে পাখির জন্য একটা স্পেশাল টনিক ব্যবহার করি, যেটা আপনারা খুব সহজেই বাড়িতেই তৈরি করতে পারেন। এই বিষয়ে অলরেডি আমার ছোট একটা ভিডিও আছে, ওইটা চাইলে আপনারা দেখতে পারেন, আর না চাইলেও কোনো সমস্যা নেই। এই ভিডিওতে আমি ওই বিষয়টা আবারও ক্লিয়ার করে দেবো, এবং কিভাবে ওইটা তৈরি করবেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো যাই হোক, আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আশা করি বর্ষাকালে পাখির যত্ন নিয়ে আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওটি শুরু করা যাক। বর্ষাকালে পাখি অসুস্থ হওয়ার যে প্রধান কারণ, সেটা হচ্ছে ঝড়ের সময়ের যে দমকা ঝড়ের ঠান্ডা হাওয়া বা ঠান্ডা বাতাস, সেই বাতাসটা পাখির গায়ে লাগে এবং পাখির ঠান্ডা লাগে। তো এই জন্য অবশ্যই যারা বেলকনিতে পাখি পালেন বা যারা রুমে পাখি পালেন, সবার ক্ষেত্রে একই কাজ হবে। যখন ঝড় উঠবে তার আগেই আপনারা পাখির সেটআপের যে জানলা, দরজা বা বেলকনি, অর্থাৎ যে ফাঁকা অংশ যেই দিক দিয়ে পাখির রুমে বাতাস যায়, সেই জায়গাগুলো মোটা ত্রিপল কাগজ দিয়ে বন্ধ করে দেবেন, যেন সরাসরি যে ঝড়ের দমকা বাতাস সেটা পাখির গায়ে না লাগতে পারে। তবে এক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখা দরকার, সেটা হচ্ছে পাখির সেটআপের যদি চতুর্দিকে আমরা এই ত্রিপল কাগজ দিয়ে ঢেকে দেই, সেক্ষেত্রে পাখির রুমে গ্যাস তৈরি হবে এবং এটা পাখির জন্য অনেক ক্ষতিকর। যার কারণে বিপরীত পাশে, অর্থাৎ যেই দিক দিয়ে বাতাস কম ঢুকবে এমন পাশে কিছু অংশ ফাঁকা রাখা দরকার, যেন গ্যাসটা পাখির রুম থেকে বাইরে বের হতে পারে। অথবা যদি সারাদিন যাবৎ বৃষ্টি থাকে এবং সেই দিনের তাপমাত্রা যদি অনেক কম থাকে, তাহলে প্রয়োজন মতো আপনারা পাখির ঘরে লাইটও জ্বালিয়ে দিতে পারেন তাপমাত্রা কন্ট্রোল করার জন্য। তবে এটার খুব একটা প্রয়োজন পড়ে না। নর্মালি আমরা গরমকালে পাখির সিড মিক্সে সাধারণত তেল জাতীয় যে বীজগুলো রয়েছে, যেমন গুজি তিল, তিসি বা সূর্যমুখী বীজ, এগুলোর পরিমাণ অনেকটা কমিয়ে দিই। কিন্তু বর্ষাকালে পাখির সিড মিক্সে আপনারা এই তেল জাতীয় বীজগুলোর পরিমাণ আবার একটু বাড়িয়ে দেবেন, যেন পাখির শরীরটা একটু গরম থাকে এবং পাখি যেন ঠান্ডাটা প্রতিরোধ করতে পারে। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই বর্ষাকালে পাখিকে টাটকা পানি দিতে হবে। আমরা অনেক সময় যে কাজটা করি সেটা হচ্ছে আজকের পানি রেখে দিই, সারা রাত পাখির খাঁচাতেই থাকে এবং পরদিন সকালে আবার পাখি ওই পানিটাই খায়। এর ফলে কিন্তু অনেক সময় পাখি অসুস্থ হয়, এবং এই কাজটা শুধু বর্ষাকালে না, সব সময় করা উচিত। তবে বর্ষাকালে এই কাজটা আরও মনোযোগ দিয়ে করা উচিত, কারণ বেশিরভাগ সময় পাখির রোগবালাই কিন্তু এর খাবার দাবার থেকেই ছড়ায়। তাই প্রতিদিন পাখির সেটআপের বা পাখির খাঁচার পানিগুলো পাল্টিয়ে দিতে হবে, এবং এক্ষেত্রে আপনারা পানির সাথে সাথে কোনো দিন স্পেশাল টনিকও ব্যবহার করতে পারেন। এই ব্যাপারে আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে জানাবো যে কিভাবে পাখির জন্য স্পেশাল টনিক তৈরি করবেন এটা, এবং কিভাবে পাখিকে দেবেন। আর পাখির খাবার দাবারের ব্যাপারটা অবশ্যই যে বললাম, পাখির জন্য তেল জাতীয় বীজের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, আর পরিষ্কার খাবার দাবার পাখিকে দেবেন। আর এর সাথে সাথে পাখির সেটআপটা পরিষ্কার রাখতে হবে, কারণ
অনেক সময় বর্ষাকালে পাখির সেটআপগুলো অপরিষ্কার থাকার কারণে সেখানে ফাঙ্গাস জন্মে এবং এর ফলে কিন্তু পাখি অনেক সময় অসুস্থ হয়, বমি করে বা পাতলা পায়খানা করে। এই জাতীয় সমস্যাগুলো কিন্তু পাখির সেটআপ অপরিষ্কার থাকার কারণে হয়। এজন্য অন্ততপক্ষে প্রতি সপ্তাহে একবার করে পাখির খাঁচার ট্রে পরিষ্কার করতে হবে এবং সাথে সাথে পাখির সেটআপের মেঝে পরিষ্কার করে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। আর বর্ষাকালে পাখিকে গোসলের পানি দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। গোসলের পানিটা আপনারা সবসময় চেষ্টা করবেন যে দুপুরবেলা দেওয়ার, খুব সকালে বা বিকালবেলা গোসলের পানি না দেওয়ার। বেলা 10টা থেকে 12টার মধ্যে আপনারা পাখিকে গোসলের পানি দিয়ে দেবেন এবং 12টার পরে এই গোসলের পানিটা সরিয়ে ফেলবেন। এর মধ্যে যদি গোসল করে তাহলে করলো, না করলেও কোনো সমস্যা নেই, পানিটা সরিয়ে ফেলবেন। বিকেলবেলা বা খুব সকালবেলা পাখিকে গোসল করার পানি দেওয়ার ফলে যেটা হয়, পাখি গোসল করার পরে দেখা যায় পাখির গা শুকাতে অনেক দেরি হয়, যার কারণে অনেক সময় পাখির ঠান্ডা লেগে যায়। তো এই জন্য এই কাজটা করা যাবে না। আর যারা অতিরিক্ত গরমের কারণে পাখিকে কৃমি কোর্স বা ব্রিডিং কোর্স করাতে পারেননি, তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে উপযুক্ত সময় পাখিকে কৃমি কোর্স বা ব্রিডিং কোর্স করিয়ে ব্রিডে দেওয়ার জন্য। তাই এই সময়টাতে আপনারা পাখির কৃমি কোর্স বা ব্রিডিং কোর্স যেই কোর্স করানোর প্রয়োজন মনে করেন সেটা করিয়ে নেবেন। কারণ এই সময় তাপমাত্রা যেহেতু একটু কম থাকে তুলনামূলক গরমকালের থেকে, যেখানে গরমকালে 40 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকে, এখানে দেখা যায় 30-এর নিচে বা 30-এর আশেপাশে তাপমাত্রা থাকে। এই সময়টাতে আপনারা খুব স্বাভাবিকভাবে এবং স্বাচ্ছন্দ্যে আপনারা পাখির ব্রিডিং কোর্স এবং কৃমি কোর্সটা করিয়ে ফেলতে পারেন। তো মূলত এই কাজগুলোই ছিল পাখির বর্ষাকালে আপনারা পাখির যত্নে যে কাজগুলো করতে পারেন। এখন এর পাশাপাশি আমি যেই স্পেশাল টনিকের কথা বলেছিলাম, এটা আপনারা কিভাবে তৈরি করবেন এবং কিভাবে পাখিকে দেবেন এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আমি সাধারণত আমার হাতের কাছে যে উপাদানগুলো পাই সেগুলো দিয়ে পাখির জন্য এই টনিকটা তৈরি করে থাকি। আপনারা চাইলে এর সাথে 2-1টা উপাদান আপনারা বাড়াতে পারেন, আবার কমাতেও পারেন। আমি বলে দেবো এর পাশাপাশি আপনারা কি কি ব্যবহার করতে পারেন সেইগুলো। তো এখানে আমি 4-5টি উপাদান নিয়েছি এবং এগুলোর মধ্যে আছে হচ্ছে তুলসী পাতা, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা, এর পাশে আছে হচ্ছে লং বা লবঙ্গ যেটা আমরা বলে থাকি, এবং এরপরে আছে হচ্ছে দারুচিনি, এবং এর সাথে আমি আদাও ব্যবহার করেছি। এটা ভিডিও করা হয়নি, এটা পরে যোগ করা হয়েছে পানির মধ্যে, যার কারণে ভিডিওতে দেখানো হয়নি। তো এই কয়েকটা উপাদান আমরা পানির মধ্যে দিয়ে ভালোভাবে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট প্রয়োজন মতো আমরা এটা সিদ্ধ করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো এটা তৈরি করবেন। এটা একবারে খুব বেশি পরিমাণে তৈরি করা ঠিক না, কারণ এটা সংরক্ষণ করা বা ফ্রিজে রেখে আবার পরবর্তীতে পাখিকে দেওয়া এটা করা যাবে না। যখন পাখিকে দেবেন বা যেদিন দেবেন সেদিন তৈরি করে পাখিকে দিতে হবে। এর জন্য আমি অল্প পরিমাণে তৈরি করতেছি যেন নষ্ট না হয়। আমার পাখির জন্য যতটুকু দরকার আমি অতটুকু তৈরি করতেছি। তো এটা আমি 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিয়েছি খুব ভালোভাবে। সিদ্ধ করে নেওয়ার পরের রঙটা আপনারা দেখতে পাচ্ছেন। ভালোভাবে সিদ্ধ করার পর এটা গাঢ় সবুজ বা বাদামি রং হবে। তো এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে আদা কুচি বা যে থেঁতলানো আদা এটা যোগ করব এবং স্বাভাবিক ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় রেখে দেব। এই অবস্থায় পাখিকে দেওয়া যাবে না, যেহেতু এটা এখনও গরম আছে। স্বাভাবিক ঠান্ডা হয়ে গেলে আমরা এটা পাখিকে দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেছে এটা, এখন আমরা এটা সেকে পাখিকে দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার সময় অবশ্যই আমাদের এটা খেয়াল রাখতে হবে যেন এটা পাখির খাঁচায় 6 ঘন্টা বা তার বেশি সময় না থাকে। তার মধ্যে এটা পাখি খেয়ে নেবে এবং যতটুকু খাবে অতটুকুই যথেষ্ট। তারপরে এটা ফেলে দিয়ে স্বাভাবিক পানি দিতে হবে। এবং এর সাথে সাথে এটা সপ্তাহে সব দিন দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু এখন শীতকাল না, যেহেতু বর্ষাকাল, তাই এই সময়টাতে শুধুমাত্র ঠান্ডা যেই দিনে পড়বে বা খুব ঝড় বৃষ্টি হবে সেই দিনে আপনারা চাইলে এটা দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদিও ভিডিও একটু বড় হয়েছে, কিন্তু চেষ্টা করেছি সবগুলো ইনফরমেশন আপনাদেরকে জানানোর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন।